গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে গরম গরম চা খেয়ে আমি সোজা চলে এসেছি নবদ্বীপ। এখানে আমার কিছু কাজ করার ছিল, সেগুলো করে আমি বাড়িতে ফিরে এসে দেখছি আমার চলে এসেছে একটা পার্সেল। তো ভাবলাম চলো তোমাদের সাথেও এর আনবক্সিং ভিডিওটা আমি শেয়ার করে ফেলি। তো এটা এত ভালো করে প্যাকেজিং করা ছিল যে আমি তো হাঁপিয়েই যাচ্ছিলাম প্যাকেজটা খুলতে খুলতে। আর এটার মধ্যে ছিল হচ্ছে একটা জলের বোতল, খুব কিউট দেখতে একটা জলের বোতল, এরকম পিঙ্ক কালারের। আর এটা হচ্ছে 2 লিটারের বোতল। এর মধ্যে এরকম স্টিকার আর এরকমভাবে টাইমটা লেখা রয়েছে। আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে। আর ছিল এরকম একটা কিউট টিস্যু ক্যান, আর সাথে এগুলো হচ্ছে হুক, আর এই চাবির রিংটা, আর সাথে ছিল এই রবারটা। ব্যাস এইটুকুনি। চলো আজকের মতন বাই।